আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিক টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যে একটি টেলিভিশন সার্কিটে কি কি থাকে এবং কয়টা সেকশন থাকে এবং কোন সেকশনের কি কাজ, সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এই সংক্ষিপ্ত ভিডিওতে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো যারা সিআরটি টেলিভিশনে কাজ করতে চান তাদের অবশ্যই সার্কিট সম্পর্কে ধারণা থাকা উচিত। তো প্রথমেই আমি এই ভিডিওতে বেসিক একটা ধারণা দিব যে আসলে কোন সেকশনে কি কাজ আর মোটামুটি কি সেকশন থাকে। তো প্রথমে দেখুন, আমি এখানে যে তারটি খুলেছিলাম সেটা হচ্ছে এসি লাইন এবং এটি সুইচ, এবং এটি হচ্ছে নয়েজ ফিল্টার কয়েল, যা কারেন্টকে ফিল্টার করে, এসি কারেন্টকে। এবং এটি হচ্ছে মেন ফিল্টার ক্যাপাসিটর, এই কালোটা হচ্ছে পিটিসি। আর এটা হচ্ছে ডিকচিং কয়েলের একটি কানেক্টরস। এবং এখানে যে চারটি ডায়োড দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রিজ রেকটিফায়ার, এসিকে ডিসি করে। এবং এটা আছে মেন ফিল্টার ক্যাপাসিটর। আর এখানে এখানে থাকে সুইচিং ট্রানজিস্টর এখানে। আর এটি যেহেতু সার্ভিসের জন্য সার্কিট রয়েছে সেজন্য এখানে কেএল লাগানো রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে সুইচিং ট্রানজিস্টর থাকে। আর এটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ট্রান্সফরমার বা চপার আমরা বলে থাকি, যেটা এসএমপিএসে ব্যবহার করা হয়। এবং এটির আউটপুটে কয়েকটি ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন। এই ক্যাপাসিটরগুলো বিভিন্ন ধরনের ভোল্টেজ ক্রিয়েট করে এবং ফিল্টার করার জন্য ব্যবহার করা হয়, যা বিভিন্ন সেকশনে যায়। তো এই কিছু মিলিয়েই একটি হচ্ছে পাওয়ার সাপ্লাই, যে কিছু নাম আমি বললাম সেগুলো নিয়ে একটি পাওয়ার সাপ্লাই তৈরি হয়। তো প্রতিটা সিআরটি টিভিতে দেখবেন এরকম একটি দাগ থাকে। প্রতিটা সার্কিটে, যে কোনো সার্কিটে, এসএমপিএস বলেন, এলইডি টিভির বলেন, সিআরটি টিভিতে বলেন, এরকম একটা দাগ থাকে। এই দাগের ভেতর সাইড হচ্ছে পাওয়ার সাপ্লাই, মানে হট এরিয়া, এবং বাইরের সাইড হচ্ছে বাকিগুলো হচ্ছে কোল্ড এরিয়া বা সেকেন্ডারি সাইড, এটি কোল্ড সাইড। এখানে দেখুন হট লেখা রয়েছে। তো বাকি কাজের জন্য যে পাওয়ার সাপ্লাই বিভিন্ন ধরনের ভোল্টেজ প্রয়োজন, তা এই পাওয়ার সাপ্লাই তৈরি করে সেকেন্ডারি সাইডে বা ভেতর দিকে পাঠায়। তো একটি সিআরটি সার্কিটের এই মেন সেকশন হচ্ছে এটাই, নাম্বার 1 সেকশন এটাই, যে প্রথমে ফিউজ দিয়ে, ফিল্টার কয়েল দিয়ে, ব্রিজ রেকটিফায়ার হয়ে, ফিল্টার হয়ে, ক্যাপাসিটর দিয়ে, তারপর সুইচিং ট্রানজিস্টর দিয়ে, এখানে চপার আছে, চপার দিয়ে তখন আউটপুট হয়ে যায়, মানে সেকেন্ডারি সাইডে চলে যায়। পাওয়ার সাপ্লাইটি হচ্ছে প্রাইমারি সাইড, এবং বাকি যে ওইদিকে আইসি রয়েছে বা আরও দাগের ওই পার রয়েছে, ওটা হচ্ছে সেকেন্ডারি সাইড। তো পাওয়ার সাপ্লাইয়ের কাজ মূলত প্রতিটা সেকশনকে পাওয়ার দেওয়া, পাওয়ার সোর্স হিসেবে কাজ করে। আপনি প্রায় সকল সার্কিটে দেখতে পাবেন এরকম দাগ থাকে, যে সকল সার্কিটে ইনবিল্ট পাওয়ার সাপ্লাই রয়েছে। সেটা এলইডি টিভিতেও পাবেন, আর সিআরটি টিভিতে পাবেন, আর চপার দেখতে পাবেন। তো মূলত সিআরটি টিভির প্রথম সেকশন হচ্ছে একটি পাওয়ার সাপ্লাই, এবং দ্বিতীয় সেকশন হচ্ছে এখান থেকে ফিল্টার করার পর এখানে যে এই ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, আরেকটি ইএইচটি বা ফ্লাইব্যাক ট্রান্সফরমার। আর এই ক্যাপ দিয়ে প্রায় 20 থেকে 25,000 মতো ভোল্টেজ ইনপুট হয় সিআরটি টিভির ক্যাথোড রেতে। আর এটি হচ্ছে ভার্টিক্যাল আউটপুট ট্রানজিস্টর, যেটি সিআরটি টিভির, এবং এটি হচ্ছে হরিজন্টাল ট্রানজিস্টর। আর এই দুটি হচ্ছে ভোল্টেজ রেগুলেটর, যে ভোল্টেজ রেগুলেটর মেন আইসিকে পাওয়ার দেয়। এবং এখানে আছে একটি অডিও আইসি, যেটি
টিভির যে স্পিকার থাকে সেই স্পিকারকে বাজায়। আর এখানে দুইটি আইসি রয়েছে, যে আইসি এখানে ভিডিও এবং অডিও সিগন্যালকে রিসিভ করে এবং মেন আইসিতে পাঠিয়ে দেয়। আর এখানে রয়েছে একটি টিউনার, যা আমরা ডিশ সংযোগ ব্যবহার করে টিভি দেখি। এখানে আপনি পাবেন টিউনারের যে সিগন্যাল রয়েছে সেটি ফিল্টার করবার জন্য একটি ফিল্টার ব্যবহার করা থাকে, এটি প্রতিটা টিভিতে পাবেন, কোনো টিভিতে গোল থাকে। আর এটি হচ্ছে মেইন আইসি, এটি হচ্ছে একটি সার্কিটের মস্তিষ্ক, এটি সম্পূর্ণ জিনিসকে চালনা করে। এবং ওর পাশে যে একটি ছোট আইসি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মেমোরি আইসি, যা এই সার্কিটের যা ডাটা রয়েছে সব কিছুকেই সেভ করে রাখে। তো মূলত একটি সার্কিটে বেশি কিছু সেকশন থাকে না, সামান্য, যেমন পাওয়ার সাপ্লাই, তারপর ফ্লাইব্যাক ট্রান্সফরমার, ভার্টিক্যাল, হরিজন্টাল এবং ভোল্টেজ রেগুলেটর যা আইসিকে সাপ্লাই দেয়, অডিও আইসি, ভিডিও অডিও রিসিভার, মেন আইসি, টিউনিং সেকশন, মেমোরি আইসি সেকশন, এগুলো নিয়েই একটি সিআরটি সার্কিট তৈরি হয়। আর এটা তো বললাম, এখানে হাই ভোল্টেজ ক্রিয়েট হয় যেটি সোজা পিকচার টিউবে প্রবেশ করে। আর এখান দিয়ে কিছু আরেকটা বোর্ড পাবেন, ছোট বোর্ড, যে বোর্ডটি ক্যাথোড রেতে থাকে, যে বোর্ডটি কালার প্রদান করে আর বাকি বিভিন্ন ধরনের ভোল্টেজ প্রদান করে, এই বোর্ড দিয়েই প্রবেশ হয় পিকচারের মধ্যে। তো এই বোর্ডটিও যে সার্কিট সিগন্যাল ক্রিয়েট করে মেন আইসি, সেই মেন আইসি থেকেই বিভিন্ন ধরনের সিগন্যাল এই বেস বোর্ডের মাধ্যমে পিকচার টিউবের মধ্যে প্রবেশ করে এবং ছবি প্রদর্শিত হয় সেই কালার অনুযায়ী। এটি যাকে আমরা বলি বেস বোর্ড। এবং বেস বোর্ডে কী কী সংযোগ থাকে এবং সার্কিটে কী কী সংযোগ থাকে সেগুলো নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও বানাবো শীঘ্রই। তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে সিআরটি টিভি সার্কিট কিভাবে কাজ করে। তো আশা করি আপনারা মোটামুটি ধারণা পেয়েছেন যে একটি সিআরটি টিভি সার্কিটে কী কী থাকে। তো আমি এখন দেখাচ্ছি, দেখুন বেসবোর্ডটি কোথায় লাগানো রয়েছে এবং যেটি ইএইচটি ট্রান্সফরমার ফ্লাইব্যাক ক্যাপ সেটি কোথায় লাগানো রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন, এটি হচ্ছে ভার্টিক্যাল হরিজন্টাল এর কানেকশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।